তো বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠে যখন ফিশকে খাবার দিতে গেলাম, তখন দেখতেছি আমাদের পোলার প্যারট জোড়াটা কোথাও নেই। পরে আমরা খুঁজে দেখলাম হাড়ির ভিতরে দুইটাই আছে। পরে হাড়ির ভিতরে আমি একটু জুম করে দেখে তো পুরো আমি অবাক হয়ে গেলাম। দেখলাম ওর ভিতরে কালো কালো জানি কি। পরে ভালো করে খেয়াল করে দেখলাম বাচ্চা দিছে পোলার প্যারটগুলা। আমি তো পুরাই সারপ্রাইজ এবং অনেক খুশি হয়ে গেলাম বাচ্চাদের দেখে। এই বাচ্চাগুলো যদি আপনারা নেক্সট আপডেট দেখতে চান, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।